মায়ের পিছনে এত টাকা খরচ করা লাগবে না, সে আর কয়দিন বাঁচবে। তুমি সেখানেও বাধা দিয়েছো, আমি তোমাকে কিছুই বলি নাই। আর আজকে আজকে নিজ চোখে এসব দেখার পর আমি বিশ্বাস করতে পারতেছি না যে তুমি এমনটা। তার মানে তুমি আড়াল থেকে সবকিছু দেখেছো? হ্যাঁ শোনো, আমি আমি সত্যি বলছি, আমি না বুঝে এসব করে ফেলেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও না। হ্যাঁ আমি আমি আর কখনো এরকমটা করব না, আমি তোমাকে কথা দিচ্ছি। ছাড়ো, হাত ছাড়ো আমার। তুমি তোমার হাত দিয়ে আর আমাকে স্পর্শ করবা না। যে মেয়ে কিনা নিজের নিজের ননদের ভালো বোঝে না, যে মেয়ে কিনা বৃদ্ধ শ্বশুরকে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করতেছে, আর সেই মেয়ে করবে আমার সংসার। তুমি যে 2 দিন পর আমাকে এই ঘর থেকে বের করার চেষ্টা করবে না, তার কি গ্যারান্টি আছে? আমি তোমার সাথে আর সংসার করব না। আর এই বেঈমান শোন, তোর জন্য এই ব্যাগে অনেক কিছু এনেছি। গহনা থেকে শুরু করে জামা কাপড়, মেকআপ, অনেক কিছু এনেছি আমি। আর আর আমার বোনটার জন্য তার 10 ভাগের 1 ভাগও আনি নাই। কেননা আমি তোমাকে ভালোবাসতাম, আমি তোকে ভালোবাসি বলেই তোর জন্য এতটুকু আনছি। আর এই সমস্ত কিছু এখন একমাত্র আমার বোনই ব্যবহার করবে। তুই এসব পাওয়ার যোগ্য না। তুই এখান থেকে এখনই বেরিয়ে যা। আমার বাড়িতে একটা মুহূর্ত আমি তোকে দেখতে চাই না। যা, বেরিয়ে যা। না প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার সাথে এরকমটা করতে কোনো ক্ষমা নেই, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। যা, বেরিয়ে যা। দাঁড়া বাবা, বৌমাকে আমি ক্ষমা করে দিছি, তুইও ক্ষমা করে দে। না বাবা, দে তোমার বাবা। অনেক কথা শুনেছি, অনেক শুনেছি আমি। তুমি আমাকে ফোনের মধ্যে দা বলতা, আমি সবই বিশ্বাস করতাম। কিন্তু এখন নিজ চোখে দেখার পর আমি বুঝে গেছি বাবা, তোমার সাথে অনেক অন্যায় করছে, অনেক নির্যাতন করছে তোমার সাথে। আমি এখন দেখার পর আমি এইসব সহ্য করে নিতে পারতেছি না বাবা। তুমি বেরিয়ে যাও, যা। আর কখনো যেন আমার এই সীমানার মধ্যে তোকে না দেখি। বাবা, বাবা, তোমাকে আমি অনেক কষ্ট দিয়ে ফেলছি। এরকম একটা ডাইনি যে আমার ঘরে আসবে আমি কখনো কল্পনা করিনি বাবা। তুমি আমাকে ক্ষমা করে দাও। জানো বাবা, এই তোমাদের ভালো রাখার জন্য কত কষ্ট করছি বাবা। নিজে না খেয়ে না দেয়ে মাসের পর মাস আমি সমস্ত টাকা আমি তোমাদের নামে পাঠাইছি বাবা। কিন্তু ও তো তোমাদের কোনো কিছু চাইনি। কান্দিস না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও বাবা। চল চলো ঘরে চল। বাবা, চলো চলো।